রেডমি তাদের রেডমি নোট 13 সিরিজের সকল ফোনগুলো ইতিমধ্যে লঞ্চ করে ফেলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা রেডমি নোট 30 প্রো এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানবো। আর বন্ধুরা, এই বিষয়টি জানবো যে এই যে রেডমি 13 সিরিজের যে মডেলের ফোনগুলো রয়েছে, এই মোবাইল ফোনগুলো কবে বাংলাদেশে আসবে এবং কত টাকার মধ্যে পাওয়া যাবে। তো আজকের ভিডিওতে A to Z আলোচনা করব। তো প্রথমে যদি আমরা রেডমি নোট 30 প্রো এই মোবাইল ফোনটির বক্স কন্টেন্ট নিয়ে কথা বলতে চাই, তাহলে আপনারা এই ফোনটির বক্সের ভিতরে পেয়ে যাবেন প্রথমে কাঙ্ক্ষিত মোবাইল ফোনটি একটি ব্যাক কভার, তার সাথে পেয়ে যাবেন একটি 67 ওয়াটের ফাস্ট চার্জার যেটা হলো জ্ঞান সাপোর্টেড, তার সাথে পেয়ে যাবেন একটি ইউএসবি টাইপ সি কেবল। দেন আমরা ফোনটির ডিজাইন নিয়ে কথা বলতে গেলে এই মোবাইল ফোনটি হলো একটু বক্স শেপের ডিজাইন রয়েছে মোবাইল ফোনটিতে। আর মোবাইল ফোনটির থিকনেস হলো 8 mm এবং ফোনটির ওয়েট হলো 187 গ্রাম। তো ওভারঅল বলতে গেলে ওয়েট ডিস্ট্রিবিউশনের কথা বলতে গেলে তুলনামূলক আপনারা হাতে নিয়ে একটি কমফর্ট ফিল পাবেন। আর বন্ধুরা, এই মোবাইল ফোনটি 4টি কালারে লঞ্চ করা হয়েছে, যে 4টি কালার আপনারা বর্তমানে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মোবাইল ফোনটির নিচের দিকে রয়েছে সিম কার্ড ট্রে, যেখানে আপনারা দুটো সিম কার্ড ব্যবহার করতে পারবেন, কিন্তু এখানে আপনারা কোনো প্রকারের এসডি কার্ড অথবা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না। তার সাথে রয়েছে মাইক্রোফোন টাইপ সি পোর্ট এবং একটি স্পিকার গ্রিল, এবং ফোনটির রাইট সাইডের দিকে রয়েছে পাওয়ার বাটন এবং ভলিউম রকার, এবং ফোনটির উপরের দিকে রয়েছে 3.5 mm জ্যাক, একটি স্পিকার গ্রিল, এবং তার সাথে রয়েছে একটি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক এবং ইনফ্রারেড পোর্ট, এবং ফোনটির লেফট সাইডের দিকে কোনো কিছুই দেওয়া হয়নি। দেন তারপর যদি আমরা এই মোবাইল ফোনটির ফ্রন্ট সাইডে চলে আসি, অর্থাৎ ডিসপ্লে পার্টি যদি চলে আসি, তাহলে এই মোবাইল ফোনটিতে 5 হোল কাট ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর বন্ধুরা, এই মোবাইল ফোনটির যে চারিদিকে সিন এবং বেজেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে প্রচুর ন্যানো রাখা হয়েছে, এটা আমার কাছে পার্সোনালি দুর্দান্ত লেগেছে। এবং বন্ধুরা, এই ফোনটির ডিসপ্লে প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন, এবং ফোনটির ডিসপ্লে সাইজ হলো 6.67 ইঞ্চির একটি ওলেড ফুল এইচডি প্লাসের ডিসপ্লে রয়েছে এই ফোনটিতে, যার রেজলিউশন হলো 1220x2712 পিক্সেল, যার পিপিআই ডেনসিটি হলো 446। তার সাথে বন্ধুরা, এই মোবাইল ফোনটিতে রয়েছে 1800 নিটস পিক ব্রাইটনেস, যার ফলে আপনারা এই মোবাইল ফোনটি আউটডোরেও একদম ক্লিয়ারলি ব্যবহার করতে পারবেন, যেটা আমরা সাধারণত অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে 1800 নিটস পিক ব্রাইটনেস বেশিরভাগই দেখতে পাই না। এছাড়া বন্ধুরা, এই মোবাইল ফোনটিতে রয়েছে 120 হার্টজের হাই রিফ্রেশ রেট। তার সাথে বন্ধুরা, এই ফোনটির ডিসপ্লেতে রয়েছে ডলবি ভিশনের সাপোর্ট, যার ফলে আপনারা এই মোবাইল ফোনটিতে কন্টেন্ট ওয়াচিং অথবা আপনারা ইউটিউবে যদি ভিডিও দেখেন, তাহলে এই জায়গাতে আপনারা প্রিমিয়াম একটি ফিল পাবেন। এছাড়াও যদি আপনারা নেটফ্লিক্সে যদি ভিডিও দেখেন, তাও আপনারা HDR10+ এর সাপোর্ট পেয়ে যাবেন। আর এই মোবাইল ফোনটিতে আপনারা পেয়ে যাবেন একটি অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা বেশ ফাস্ট এবং অ্যাকুরেট কাজ করে। দেন যদি এই ফোনটির আমরা পারফরমেন্স নিয়ে কথা বলতে চাই, তাহলে এই মোবাইল ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 7S জেনারেশন 2, যেটা আমরা ভালো বলতে পারি, যার আন্তর্জাতিক স্কোর প্রায় 5,50,000-এর উপর এর আন্তর্জাতিক স্কোর চলে যায়, যার ফলে এই মোবাইল ফোনটি দিয়ে আপনারা ফ্রি ফায়ার, পাবজি সহ যে সকল হাই লেভেলের গেমগুলো থাকে, সেই সকল গেমগুলো আপনারা আরামসে খেলতে পারবেন, এতে কোনো ধরনের সমস্যা হবে না। এই মোবাইল ফোনটিতে রয়েছে MIUI 14, যেটা হলো বেস অন অ্যান্ড্রয়েড 13, এবং ফোনটি বর্তমানে 5টি ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়েছে, যার বেস ভ্যারিয়েন্ট হলো 8/128 GB, এবং এর মিডিল ভ্যারিয়েন্ট হলো 8/256 GB এবং 12/256 GB, এবং এর হায়ার ভ্যারিয়েন্ট হলো 12/512 GB এবং 16/512 GB। তো এর থেকে আপনারা যে কোনো একটি ভ্যারিয়েন্ট নিতে পারেন। তো এই ফোনটি যদি বাংলাদেশে আসে, তো আমার মতে এই মোবাইল ফোনটির যে 8/128 এবং যে 8/256 GB এই জায়গাতে বেস ভেরিয়েন্ট এবং মিডিল ভেরিয়েন্টটি অথবা বাংলাদেশে আসতে পারে, এবং এই মোবাইল ফোনটির হায়ার ভেরিয়েন্ট হয়তো বা বাংলাদেশে নাও আসতে পারে। তাছাড়া বন্ধুরা, এই মোবাইল ফোনটিতে রয়েছে 5000 mAh এর ব্যাটারি, তার সাথে রয়েছে 67 ওয়াটের ফাস্ট চার্জিং এর সুবিধা, যার ফলে আপনারা এই চার্জারটি দিয়ে এই ফোনটি 0 to 100% চার্জ এই জায়গাতে 44 মিনিটের আশেপাশে করে নিতে পারবেন, এটা কোম্পানি ক্লেম করছে। এছাড়া যদি এই ফোনটির কানেক্টিভিটি নিয়ে কথা বলতে চাই, তাহলে এই মোবাইল ফোনটিতে ওয়াইফাই, ডুয়েল ব্যান্ড, ব্লুটুথ 5.2, NFC, ইনফ্রারেড পোর্ট ইত্যাদি বিষয়গুলো সাপোর্ট থাকলেও এই মোবাইল ফোনটিতে আপনারা FM রেডিও সাপোর্ট পাবেন না। এবং ফোনটি যদি আদার বিষয় নিয়ে কথা বলতে চাই, তাহলে বন্ধুরা, এই মোবাইল ফোনটিতে স্টুডিও স্পিকার দেওয়া রয়েছে, যার ফলে আপনারা কন্টিনিউ ওয়াচিং করে এই জায়গাতে বেটার এই জায়গাতে ফিল পাবেন, বা এই জায়গাতে সাউন্ড কোয়ালিটি এই জায়গাতে আপনারা হাই লেভেলের পাবেন। দেন যদি বন্ধুরা আমরা এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে কথা বলতে চাই, তাহলে এই মোবাইল ফোনটিতে রয়েছে 200 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা উইথ OIS, তার সাথে রয়েছে 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা, তার সাথে রয়েছে 2 মেগাপিক্সেলের একটি মাইক্রো ক্যামেরা, এবং বন্ধুরা, এই মোবাইল ফোনটির সেলফিতে ব্যবহার করা হয়েছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, এবং এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 4K এবং 30 fps ভিডিও শুটিং করতে পারবেন, এবং এর সেলফি ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 1080p এবং 60 fps ভিডিও শুটিং করতে পারবেন। তো ওভারঅল বলতে গেলে এই ফোনটির ভিডিও কোয়ালিটি এই জায়গাতে চমৎকার আমার কাছে লেগেছে, এবং বন্ধুরা, এই ফোনটির যে ছবি কোয়ালিটি রয়েছে, সেটা আমাদের কাছে বাজেট অনুযায়ী একদম সেরা লেভেলের এই জায়গাতে ছবিগুলো লেগেছে। তো আপনারা বুঝতে পারছেন যে এখানে 200 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে, যার ফলে এখান থেকে যে ছবিগুলো উঠবে সেই ছবিগুলো যাতে ভালো উঠবে। এছাড়া এখানে একটি আলট্রা ওয়াইড ক্যামেরাও দেওয়া রয়েছে। তো ওভারঅল বলতে গেলে ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে আমার কাছে দুর্দান্ত লেগেছে।
তো বন্ধুরা সর্বশেষ তো আমরা এই ফোনটির সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। তো বন্ধুরা এখন এই ফোনটি আসলে বাংলাদেশে কবে লঞ্চ হবে এবং কত টাকার মধ্যে এই ফোনটি লঞ্চ হতে পারে, এই প্রশ্নটি আমাদের অনেকের মাঝেই রয়েছে। তো আমার জানা মতে এর যে বেস ভেরিয়েন্টটি যদি বাংলাদেশে আসে তাহলে এটা প্রায় আন্ডার 30,000 টাকার আশেপাশে পাওয়া যেতে পারে এবং এই মোবাইল ফোনটি হয়তো বা 1 থেকে 1.5 মাসের ভিতরে বাংলাদেশে অ্যাভেলেবল হয়ে যেতে পারে। সেটা অফিসিয়াল ভাবেও আসতে পারে, সেটা আনঅফিসিয়াল ভাবেও আসতে পারে। এবং বন্ধুরা সর্বশেষে এই মোবাইল ফোনটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা এরকমই টেক রিলেটেড ভিডিও প্রতিনিয়ত দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।